ভিউয়ার্স সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেল শাপলা ওয়াহিদ রেসিপিস অ্যান্ড ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকার লোকশিল্প জাদুঘর সংলগ্ন এলাকার প্রাকৃতিক পরিবেশ যে এতটা সুন্দর ও মনোরম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা থেকে ২৪ কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ উপজেলার সোনারগাঁয়ে অবস্থিত এই লোকশিল্প জাদুঘর। এটা যে এত বড় এলাকা, এখানে আসার পূর্বে কিছু তথ্য জেনে নিন। এখানে আসার পূর্বে আপনাকে লাঞ্চ বক্স সাথে করে নিয়ে আসলে ভালো হয়, কারণ আপনি যদি মনে করেন যে লাঞ্চ করার জন্য বাইরে যাবেন, তাহলে একবার বের হলে ঢুকতে গেলে কিন্তু আবার আপনাকে 50 টাকা টিকিট কেটে ঢুকতে হবে। এখানে জনপ্রতি টিকিট 50 টাকা, স্টুডেন্টের জন্য 30 টাকা, আর বাইরের দর্শনার্থীদের জন্য টিকিট 200 টাকা। এবার চলেন আমরা দেখে নিই বাসা থেকে যাওয়ার প্রস্তুতি সহ সেখানে আমরা কিভাবে সময় কাটালাম তার কিছু অংশ বিশেষ। এই যে বাসা থেকে লাঞ্চ বক্স আমরা রেডি করছি, চিকেন বিরিয়ানি আমরা রেডি করে নিয়েছি। আমরা রিলেটিভরা মিলে 11 জনের একটা টিম, আমরা সেখানে যাব। আমরা প্রথমবার ওখানে যখন যাই তখন লাঞ্চ বক্স সাথে নিয়ে যাওয়া হয়নি। আমরা দুপুরে ক্ষুধা পেয়ে যাওয়ার জন্য বের হয়ে পড়েছিলাম এবং সবটা কিন্তু দেখে শেষ করা হয়নি। তো এবারে আর এই ভুল করলাম না, বাসা থেকেই সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি যেন সুন্দরভাবে সব কিছু ওখানে উপভোগ করতে পারি। ওখানে যা দেখব তা পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে কভার করা সম্ভব না। থেকে সবাই বের হয়ে পড়লাম সোনারগাঁর উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম সোনারগাঁয়ে। আর কথা না, আপনারা ভিডিওটি উপভোগ করেন। ইউটিউবে চালান দিতে তারা কোন জায়গায় সিসি ক্যামেরা আছে? ওখানে সিসি ক্যামেরায় সব দেখা যাচ্ছে। বললাম আমাদের সিসি ক্যামেরায় সব দেখা যাচ্ছে, তো কই সিসি ক্যামেরা? মাঠে ঘাটে না গাছে? ভাবিরা কই? ওইদিক টাকা তোর আমি
পড়ন্ত বিকালে আমরা আমাদের ঘোরাঘুরি শেষ করলাম। আর এখানে এত কিছু আছে আর এত বড় এলাকা যে একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।